शिक्षार्थी बंधुरा सबाई के सुस्वागतम। दशम श्रेणी छात्र छात्रीबृंद तुम्हारा अवश्य आजकल क्लासटी तुम्हारा अनुभव कर भलोकर पढ़े एवं भलोकर देखो खाता कलम नहीं बस। हमें एवारे 2019 साले द मॉडल क्वेश्चन राजशाही बोर्ड 2019 देखो यूनिट 13 लेसन 2 ये मॉडल टी तुम्हारे आज के सॉल्व कर देव। तुम्हारा क्लासे बसो जेखने आसो तुम्हारा खाता कलम नहीं बसो तुम्हारा जेटा ना बोझो एखान से तुले नीब। देखो हमें एक पैसेज दिए मॉडल क्वेश्चन पैसेजा रही गए हमें एक नहीं तुम्हारा अवश्य जदि इंग्लिश फॉर टुडे बो क्लस थे तेल भलो ना थे तुम्हारा भिडियो थे तुम्हारा से पो रीड द पैसेज देन आंसर द क्वेश्चन बिलो। द एडवांटेज ऑफ द इंटरनेट टेक्नोलॉजी हैव मेड ए गुड नंबर ऑफ वेबसाइट टू एमआर टू फैसिलिटेट सोशल रिलेशंस अमंग पीपल अराउंड द वर्ल्ड। These are known as social networking service or social networks. At present, Facebook is the most popular Google, Twitter, LinkedIn, etc. এই লাইনটা তোমাদের মনে রাখতে হবে অবশ্যই popular এবং most popular এটা। Are other frequently used social services, social network services are web based on and then hence provide ways for the users to interact through the internet. These services make it possible to connect people, sharing interests and activities across the borders, and thus have made a lot for the users to feel that they really live in a global village. Why are the social networks expanding so fast? The answer is simple. Most of the social services are cost free. This question, this answer, a line. You can make use of them free, paying a very little to your internet service provider. This is line, this answer, expanding. And description. Then, secondly, you can make your personal profile public before the entire online community. It is like presenting yourself before the entire world. You can also look into other people's profile if you are interested. It is simple and easy. Thirdly, social networks allow users to upload pictures, multimedia contents, and modify the profile. Some services like Facebook allow users to update their profiles. Fourthly, networks allow users to post blog entries. User profiles have a section dedicated to comments from friends and other users. Finally, there are privacy protection measures too. A user himself or herself decides over the number of visitors, viewers, and what information should be shared with others. Here, before passes, this is description with the firstly activities, this passage. Secondly, this information to passes. Thirdly, here the line description. Fourthly, here the description. Finally, here the description.
this passage here, some vocabulary. You look at the picture. Expand, bristito kora, emmar, udbhuto hoa, privacy, gopaniyota, modify, kichuta poriborton kora, frequently, barombar, advantage, subidha, facilitate, sahaj sarol, technology, projukti, utility, karjokar. Here this sum word also word is below. Word meaning with synonym and antonyms. Here, be carefully. Word Bengali meaning synonyms and antonyms. Somartok shabdo and biparit shabdo. Here, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12. Here, 12 words. Advantage, subida, synonym word, antonym words. Always remember, এগুলি তোমার স্মরণ রাখতে হবে কারণ এগুলি দিয়েই তোমাদের choice the best answer and question এগুলা হয়ে আসে তাই তোমাদের এগুলো মনে রাখতে হবে. Facilitate, activities, cost, pay, other, simple, modify, allow, update, number, information. This is line with the synonym. বেশি বেশি প্রয়োজন পরে synonym. Question এ আসে একটা word দিয়ে এটা synonym word চাইলো তখন তোমার এখান থেকে সেটা স্মরণ করে সেগুলো নিতে হবে. More question here. You see that choose the correct answer from the following sentence. Board question here. Number one, A. The word advantage in the first line refers to advantage. This word is advantage. Before word line, advantage, subida, facility, merits, convenience. Here, three words, the convenience. You remember that convenience. Here, convenience, inconvenience, inappropriate, uncertain. It must be, if you remember that, the number one, convenience. Convenience means an advance at the distinct word. Here, B. The utility of websites is utility. Utility karjokar. That is word of the karjokar. Here now the question. Utility. Utility of website is promoting universal brotherhood. That means brotherhood, bhatritvabodh. Shashvatta ekta bhatritvabodh in the utility, the website of in the passage meaning. Here, see, users' accounts have dash protection measures. It must be a accounts je byakti ke users kore, byabohar kore. তার অবশ্যই এটা প্রোটেকশন করে পার্সোনাল সিকিউরিটি পার্সোনাল ব্যক্তিগত যে ইনফরমেশন ব্যক্তিগত যে বিষয়গুলি সেগুলি ওই ব্যবহারকারীকে প্রোটেকশন করে. নাম্বার ডি দ্য ওয়ার্ড কন্টেন্ট স্ট্যান্ডস ফর দ্য থিংস দ্যাট কন্টেইন ইন সামথিং দ্য কন্টেন্ট. ই এ লট অফ ওয়েবসাইট হেল্প to develop social relations among the global people. Social relation. Bishayan, bishayan, shumust manushir sathe je relations. Etai ei website e chhara prosur poribane sahajjo kore. Number F,
This passage highlights the importance of social network services. Social networking services. Social networking services. Remember that. Z dash are sharing interest through internet. People of the world are sharing the interest through internet. Here, choose the best answer in your text passage. Now, question 2. Answer the following question. Number, প্রতিটি নাম্বার দুই নাম্বার করে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এ হোয়াট ডু ইউ মিন বাই সোশ্যাল নেটওয়ার্ক, সোশ্যাল নেটওয়ার্ক, এই সোশ্যাল নেটওয়ার্কটা তোমরা ওই প্যাসেজ থেকে পেয়ে যাবে। সোশ্যাল নেটওয়ার্কস আর ওয়েবসাইট দ্যাট ব্রিংস পিপুল টুগেদার টু টক, শেয়ার আইডিয়াস অ্যান্ড ইন্টারেস্টস অর মেক নিউ ফ্রেন্ডস। হিয়ার থ্রি ওয়ার্ডস টু রিমেম্বার দ্যাট, টক, শেয়ার আইডিয়াস and interests or make new friends. This is social networks. B. How can a user take privacy protection measures? Privacy protection. Using strong password, a user can take privacy protection measures. Must be every user should have password. This is protection measures. C. Where can you make your personal profile? Can make my personal profile public before the entire online community? In the personal profile. D. Do you support the idea that a good number of websites, facilities, facilitate social relations among people around the world? Why or why not? Explain in 2 or 3 sentences. Here the first passage, you the 3 or 4 line in the answer. Jodi tumra ektu bhalo kore pore thako oi uttor ta ekhane peye jabe. Support the idea that a good number of websites or facilities social relations among the people around the world, because these services make it possible to connect people sharing interests and activities across the borders, and thus have made a lot for the users to feel that they live in a global village. In a global village. This is the question. Number last question number E. Write the many sentiments of Facebook. Yeah. Facebook is those good. উপকারিতা মেরিটস অ্যান্ড ডিমেরিটস। দেখো তোমরা অবশ্যই এতে পাবে, ফেসবুক হ্যাজ সাম মেরিটস আছে, কীরকম সাচ অ্যাজ থ্রু দিস নেটওয়ার্ক পিপুল ক্যান শেয়ার দ্যার অপিনিয়ন্স অ্যান্ড পিকচার্স। অ্যান্ড আদার হ্যান্ড, অন দ্য আদার হ্যান্ড, ফেসবুক হ্যাজ সাম ডিমেরিটস টু, সাচ অ্যাজ থ্রু দিস নেটওয়ার্ক পিপুল স্প্রেড রিউমার, ব্যাড নিউজ, স্ক্যান্ডেল, obscene and so many bad things hurt, destroy the morality of the people. Here, merits and demerits, dosh ebong gun. Facebook beshi byabohar korle ki rokom hoy ar ebong byabohar korle ki upokar hoy. Now, third number question. Read the following text and the fill in each gap with the suitable words based on the information of the of that text. Here, number 1, gap, 1 number. First gap pabe tumra dekho. You need 1, lesson 4, responsibilities. B, this is passage. Here, look at this. Responsibility. Responsibility is a duty or an obligation to do something. রেসপন্সিবিলিটি কী জিনিস সেটা এই এক লাইনের মধ্যে দিয়ে তোমরা পেয়ে যাবে। এটা একটু ভালো করে না পড়লে কিন্তু ওই বিশ্বের এই শূন্যস্থানটি তোমরা পারবে না। তোমরা একটু দেখে নাও, যেমন এই যে শূন্যস্থানটা, আমি তার আগে তোমাদের কিছু শব্দ অর্থ দিয়েছি, তবে আমি এই প্যাসেজটি তোমাদের পড়ে দেই।
তোমরা উচ্চারণ সহ সুন্দর করে পড়ে নেবা। আমার মতোই আমি যেরকম করে পড়ি তোমরা ওইভাবে করে নাও। ইট ইজ অলসো এ ডিউটি অর অব্লিগেশন নট টু ডু সামথিং। ফর এক্সাম্পল, আওয়ার টু রুলস আর কাস্টিং আওয়ার ভোট ইফ উই আর 18 অর ওভার। অর্থাৎ তুমি যদি 18 বছরের হয়ে থাকো তাহলে তোমাকে কাস্ট করতে হবে, ভোট কাস্ট করতে হবে। মেইনটেইনিং ডিসিপ্লিন ইন অল স্পেয়ার্স অফ লাইফ মাস্ট বি ডিসিপ্লিন মেইনটেইন করতে হবে। হেল্পিং আওয়ার ট্রাভেল রাইট ইন নাইবার্স অ্যান্ড দ্য রিলেটিভস কমপ্লিটিং আওয়ার লেসন ইন টাইম কিপিং আওয়ার এনভায়রনমেন্ট ক্লিন ইট ইস এনভায়রনমেন্ট পরিষ্কার রাখতে হবে। এগেইন আওয়ার নট টু ডুস ইনক্লুড কিপিং ব্যাড কোম্পানি খারাপদের সাথে না মেশা, কজিং হার্ট এনিবডি হার্টিং এনিবডি, প্র্যাকটিসিং ডিসঅনেস্টি অর ইনজাস্টিস, ডুইং এনিথিং সাবভার্সিভ অফ ল মানে খারাপ যে ধ্বংসাত্মক আইন, এভিডিং ট্যাক্সেস ইটিসি। দি রেসপন্সিবিলিটিস অফ দ্য গভর্নমেন্ট আর সো প্রোভাইড ফর দ্য সিটিজেন্স অ্যান্ড বেসিক নেসেসিটিস অফ লাইফ টু প্রোটেক্ট দ্য ফান্ডামেন্টাল রাইট অফ দ্য সিটিজেন্স টু এনশিওর ফ্রিডম অফ দ্য স্পিচ টু এনশিওর ইকুয়ালিটি অফ অল বিফোর ল ইটিসি। হে আর ইম্পর্টেন্ট ওয়ার্ডস রেসপন্সিবিলিটি অব্লিগেশন ওল্ড অ্যাটেন প্রপারলি সোসাইটি নাইবার প্রোভাইড রেসপন্সিবিলিটি দায়িত্ব অব্লিগেশন কর্তব্য বাধ্যবাধকতা ওল্ড বয়স্ক বা বয়সী অ্যাটেন যোগদান করা প্রপারলি সঠিকভাবে সোসাইটি সমাজ নাইবার প্রতিবেশী বা পড়শী প্রোভাইড যোগান। দিস ইজ সিনোনিম ওয়ার্ড অলসো সিনোনিম ওয়ার্ড অ্যান্ড ওয়ার্ড শেল্টার ফান্ডামেন্টাল ফ্রিডম ইকুয়ালিটি স্কিল হেলথ এক্সেপ্ট ক্যারি ইফেক্টিভলি ডিসচার্জ হোল হেয়ার সিনোনিম ওয়ার্ডস। নাও ইট ইজ আনবিলিভেবল দ্যাট ন্যাশন কনসিস্টস অফ পিপুল হ্যাভিং নলেজ পিপুল হ্যাভিং নলেজ হেয়ার নলেজ থটস অ্যান্ড আইডিয়াস চিন্তা এবং ভাবনার ধারণা এ সিঙ্গল রিলিজিয়াস এ সিঙ্গল রিলিজিয়াস মাইন্ড ধর্মীয় মনোবাসনা যেগুলি অর এ সিঙ্গল ল্যাঙ্গুয়েজ একটি মাত্র তার যে ভাষা থাকবে। পিপুল বিলং এ ডিফারেন্ট কাস্ট অ্যান্ড ক্রিড জাতি ধর্ম বর্ণ কাস্ট অ্যান্ড ক্রিড হ্যাট দ্য জয়েন্ট ওয়ার্ড কাস্ট অ্যান্ড ক্রিড সো ইট ইজ দ্য রেসপন্সিবিলিটি অফ ইচ অ্যান্ড এভরি সিটিজেন টু বি নাম্বার সো রেসপেক্ট টু আদার্স থটস faith, customs, way of life, and so forth. He, she is expected to do what he, she should do and stop from doing what he, she should not do. There are five gapping, five words. Knowledge, mind, creed, show, stop. This is three number. Read the passage on rescue of Thai footballer and answer of the question long four and Yuri Gagarin. This is the unseen passage here. Unseen passage. First of all, তোমাকে অবশ্যই এই প্যাসেজটি সুন্দর করে ভালো করে মনোযোগ সহকারে তিনের থেকে চারবার পড়বে পরীক্ষার ফলে। পড়ার পর এই বিষয়টি তোমার আত্মস্থ যখন হবে তখন তুমি তোমার কোশ্চেনে চলে যাবে। এখানে জন্ম তারিখ থাকে, তার অ্যাক্টিভিটিস থাকে,
তার অবদান থাকে, তার জীবনের কার্যকলাপ থাকে, তার মৃত্যু থাকে, তার যে বিস্তারিত তার জীবনের যে অবদান সেগুলি সেখানে থাকে, সেগুলি ভালো করে সার্চ করে নিতে হবে। এই এইটা থেকে আমরা একটা কলামে চলে যাব। দেখা যাক এখানে এই ইনফরমেশন টেবিলে আমরা গিয়ে এটা পূরণ করার চেষ্টা করি। দেখো ইনফরমেশন টেবিল, নেম অফ ইভেন্টস, ইয়ার অ্যান্ড টাইম, প্লেস, অ্যাচিভমেন্ট, এইখানে থাকে চারটি কলাম রয়েছে। নেম অফ ইভেন্টস, এখানে ঘটনার নামটা থাকবে, এখানে বছর বা সময় থাকবে, প্লেস স্থান থাকবে, আর অ্যাচিভমেন্ট অর্জন থাকবে। এখানে ওয়ান টু থ্রি ফোর ফাইভ, এখানে পাঁচটা ইনফরমেশন দেওয়া আছে। এই পাঁচটা ইনফরমেশন এই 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 আইটেমগুলোর দ্বারা সেগুলি পূরণ করে দিতে হবে। বর্ণ, এখানে ইয়ার টাইম চাইতেছে, এখানে যে কোথায় সে জন্মগ্রহণ করেছিল, তাহলে অবশ্যই বর্ণ যখন চাচ্ছে তাহলে এখানে আই ইয়ার এন্ড টাইম নিশ্চয়ই। দেখো মাস নাইন, 1934 আমরা বিফোর প্যাসেজ। দেখো অবশ্যই এখানে আন্ডারলাইন করা আছে যে মার্চ 9 1934, অবশ্যই এটা তোমরা মুখস্থ রাখবে এবং বারবার পড়লে পরে সেটা বুঝতে পারবে। এগেইন নাম্বার টু, নেম অফ ইভেন্টস, 1946 কুশিনো, এখানে এইখানে কি হয়েছিল সেটা এটা ঠিক এই 1946 এ সে কি করেছিল। দেখো কমপ্লিট দ্য সেকেন্ডারি ডিগ্রেশন বিফোর প্যাসেজ, দেখো কমপ্লিট দ্য হিজ সেকেন্ডারি ডিগ্রেশন, এই ইনফরমেশনটা ওখানে তোমাদের দিয়ে যেতে হবে। নাম্বার থ্রি, টুক হিজ ব্যাচেলার ডিগ্রি ইয়ার অ্যান্ড টাইম ফ্রম ভকেশনাল স্কুল, দেখো ইয়ার অ্যান্ড টাইম নাম্বার থ্রি, নাম্বার থ্রি 1951 আমরা দেখি 1951 এইখানে দেখো ইনফরমেশনটা সেখানে রয়ে গেছে, এটা একটু ভালো করে পড়লেই তোমরা বুঝতে পারবে। এই 1961 অ্যাচিভমেন্টটা কি ছিল সেখানে দেখো, বিকেম দ্য ফার্স্ট হিউম্যান টু ট্রাভেল ইন টু দ্য স্পেস, তার এই অর্জনটা এখানে ছিল দেখো এই 1962। আর সর্বশেষ ফাইভ নম্বর দেখো 1962 এই সময়ে তার নেম অফ ইভেন্টসটা কি ছিল, ডায়েট ছিল, সে মৃত্যুবরণ করেছিল, এটাই ছিল তোমাদের ইনফরমেশন টেবিল। আবার আমরা চলে যাই পরবর্তী প্যাসেজে, এই কাজটিকে দেখবে তোমাদের এই ইনফরমেশন টেবিল থেকে দুটি কাজ দিতে হয়, একটি হলো চার নম্বর সেটা হলো শূন্যস্থান পূরণ, আরেকটি হলো সামারি করতে হয়। এখান থেকে যদি সামারিটা করে দাও তাহলে অবশ্যই তোর দশটা নাম্বার তুমি পাবে। এখানে সরাসরি লাইন না তুলে দিয়ে এর মধ্যে থেকে আসল কথাগুলো তুমি তুলে অন্তত পক্ষে 80 words অর্থাৎ এর আগে আমি তোমাদের এই সামারি লেখার বিষয়টি আমি জানিয়েছিলাম, অবশ্যই তিন ভাগের এক ভাগ তোমরা এই সামারিটা করবে, অবশ্যই তোমরা এই দশটা লাইন তোমরা দশটা নাম্বার তোমরা পেয়ে যাবে। এখানে আমি করে দিই, বিং বর্ন অফ পেজেন্ট ফ্যামিলি ইন 1934 ইউরিক অ্যাকাডেমি বিকেম দ্য ফার্স্ট হিউম্যান টু ট্রাভেল ইন টু দ্য স্পেস অ্যান্ড মুন রাউন্ড দ্য আর্থ, অ্যাট দ্য এজ অফ 16 ইন 1950 হি এন্টার্ড দ্য ফাউন্ডার স্টিল ফ্যাক্টরি নিয়ার মস্কো, আফটার কমপ্লিটিং হিজ গ্রাজুয়েশন হি বিকেম এ লিউটেন্যান্ট ইন দ্য সোভিয়েত এয়ার ফোর্স ইন 1957, হি ডাইড ইন 1968 ইন প্লেন ক্র্যাশ এসে ডাইড হয়ে গেছে। আসলে এই যে এই নামটা কিন্তু তোমাদের ওই দেশের নাম, এই এয়ারফোর্সের নাম,
তোমরা একটু ভালো করে উচ্চারণ একটু ভালো করে পড়ে নেবে, নিশ্চয়ই তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে, তাহলে সেই সামারিটা ভালো করে বুঝতে পারবে। এবার আমরা আসি সিক্স নাম্বার, ম্যাচিং সেন্টেন্স, বাক্য গঠন। এখানে তিনটা কলাম আছে, ছয় নাম্বার দুটা কলাম, এ কলাম, বি কলাম, সি। এই কলাম এ থেকে এ দেখো, এক দুই তিন চার পাঁচ, এখানেও পাঁচটা আছে, এখানেও পাঁচটা আছে, এখানেও পাঁচটা আছে। বাক্য গঠন করা যে তোমরা ছোটবেলায় শিখেছো ওই ধরনের বাক্য যদি সঠিকভাবে গঠন করতে পারো পাঁচটা, তাহলে অবশ্যই তোমরা এটা পাবে। দেখো আমি একটু বাক্য গঠন করে দিয়েছি, তোমরা অবশ্যই এটা পড়ে আবার আমরা কলামে চলে যাব। দেয়ার আর মেনি নাইস প্লেস ইন বাংলাদেশ, তাহলে এর বাংলাটা বাংলাদেশে অনেক সুন্দর জায়গা আছে। আবার দেখো, দেয়ার আর মেনি নাইস প্লেস ইন বাংলাদেশ, আবার দেখো বাংলাদেশে অনেক সুন্দর জায়গা আছে। আবার দেখি, কক্সবাজার ইজ দ্য মোস্ট বিউটিফুল প্লেস অ্যামং দেম, দেখো। আবার দেখো, তাদের মধ্যে কক্সবাজার সবচেয়ে সুন্দর স্থান। আবার দেখো, ইট ইজ দ্য রিমার্কেবল প্লেস ইন আওয়ার কান্ট্রি ইন রেসপেক্ট অফ দ্য ন্যাচারাল বিউটি, দেখো কক্সবাজার সমুদ্র সৈকত অতীব মনোহর, প্রাকৃতিক সৌন্দর্য দিক থেকে এটি একটি অসামান্য স্থান। আবার দেখো, মেনি পিপুল কেম টু ভিজিট দ্য সি বিচ এভরি ইয়ার, অনেক মানুষ এই সি বিচে সমুদ্র সৈকতে প্রত্যেক বছর আসে। আবার দেখো, কক্সবাজার সি বিচ ইজ দ্য ভেরি চার্মিং, কক্সবাজার সমুদ্র সৈকত অতীব মনোহর, অতীব মনোহর। এই পাঁচটি বাক্য আবার আমরা চলে যাব, দেখো এইখানে দেখো এই কলাম, ওটি মুখস্থ করার পর তারপরে যদি তুমি এখানে আসো তাহলে অবশ্যই এই প্যাসেজটা সুন্দর করে পড়তে পারবে। তোমরা বুঝতে পেরেছ তো? আচ্ছা, এটা হলো তোমাদের ছয় নম্বর, তোমরা বারবার দেখে নেবে, তোমরা এটা যদি ভিডিও করে রাখো আরও সুবিধা হবে, তুমি সেভ করে রাখলে তুমি বারবার দেখে তোমার প্রশ্নের মীমাংসা তুমি পেয়ে যাবে। এইবার আমরা আসবো সাত নম্বরে, তোমরা জানো এই সাত নম্বরে রিয়ারেঞ্জ থাকে, রং অর্ডার থাকে। এই রং অর্ডারটা আমি অ্যান্সারও করে দিয়েছি, তোমরা অবশ্যই পরীক্ষার খাতায় এটা করে দিলে চলবে। ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট, এভাবে যদি করো তাহলে হয়ে যাবে। এটা প্রথমে আসছে দি, দি ম্যারেজ সেরিমনি ওয়াজ ওভার অ্যান্ড দ্য গেস্ট ওয়ার অল গোয়িং টু দ্য ফেস্ট, এটা একটা ঘটনা, সেই ঘটনা থেকে আটটি বাক্য নিয়ে প্যাসেজটা তৈরি করা হয়েছে। সে পরপর একটা ঘটনা দেখো, বি নাম্বার দিয়েছে, দ্য ম্যারেজ সেরিমনি ওয়াজ ওভার অ্যান্ড দ্য গেস্ট ওয়ার অল গোয়িং টু দ্য ফেস্ট। এফ নাম্বার, আমরা দি ওল্ড সেলার স্যাট অন স্টোন আউটসাইড দ্য চার্চ। ডি নাম্বার, হি স পিপুল ওয়াকিং পাস্ট হিম। এ নাম্বার, সাডেনলি হি স্টপড ওয়ান অফ দ্য গেস্টস। এইচ নাম্বার, দেয়ার ওয়াজ এ শি দ্য ওল্ড সেলার বিগেন। ই, দি ওল্ড ম্যান টোল্ড হিম অ্যাবাউট হিজ লাস্ট জার্নি। জি, he had a strange mad look in his eyes. C, he spoke so strangely that the guest stood still and listened to the story. Here the one kind of story intermediate a ekta ghotona ache sei ghotonar theke ei passage ti niye por por আটটি বাক্য নিয়ে তোমাদের রিয়ালিস্টি গঠিত হয়েছে। তোমরা নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরেছ, ক্লাসটি তোমরা উপভোগ করলে। 2019 সালের রাজশাহী বোর্ডের কোশ্চেনটি তো এখানেই আমার ক্লাস শেষ। সবাইকে ধন্যবাদ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এই মডেল টেস্টটি যাতে ভালো করে করতে পারো আগামী ক্লাসে করে আমাকে দেখাবে। ধন্যবাদ।